মা দেখো দেখো আমরা এগুলো কি নিয়ে এসেছি। আরে বৌমা, তুমি ওই গরুর ভুঁড়িগুলো কেন এনেছো? ঘর বাড়ি নোংরা করার জন্য? আরে বাবা পালাও পালাও। আরে মা, আমরা তো এগুলো আপনাকে খাওয়ানোর জন্য এনেছি। এই রাজু ছুটকি তোরাও পালা। মা আপনাকে তো এগুলো খেতেই হবে, পালাবেন কোথায়? মা দাদার বৌদি তোমাকে এগুলো খাওয়ানোর জন্য এনেছে, সুন্দর করে একটা রেসিপি বানিয়ে ফেলো। আচ্ছা মা ঠিক আছে, আপনি যখন খাবেন না তাহলে আমরা এগুলো বাড়িতে নিয়ে গেলাম। আরে বৌমা কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, এই গরুর ভুঁড়িগুলোতে সুন্দর করে একটা রেসিপি বানিয়ে ফেলবো। দেখলেই তো বন্ধুরা, আজকে আমার বড় ছেলে আর বৌমা এই গরুর ভুঁড়িগুলো আমার জন্য নিয়ে এসেছে, তাই আমি এই ভুঁড়িগুলোতে সুন্দর করে একটা রেসিপি বানিয়ে ফেলবো। তার আগে বন্ধুরা, তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে আই লাভ ইউ মা নামটি লিখে জানিয়ে দাও।